আজকে আমরা মূলত কথা বলবো 10,000 বাজেটের একটি স্মার্টফোন নিয়ে। রিয়েলমি বাংলাদেশে সদ্য রিলিজ হওয়া একটি স্মার্টফোন নিয়ে আজকে আমরা মূলত কথা বলবো। একদম বাজেট ফ্রেন্ডলি একটি স্মার্টফোন, যাদের মূলত 10,000 টাকা বাজেটে একটি স্মার্টফোন প্রয়োজন, তাদের জন্য আজকে আমাদের হাতে আছে Realme C30। এই স্মার্টফোনটির রিভিউটি দেখতে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে চলুন আমরা Realme C30 আনবক্সিং করে দেখে আসি Realme C30 আমাদের জন্য কি অফার করছে। আমরা প্রথমেই এটার আনবক্সিং করে দেখে আসি এই মোবাইলটিতে আমরা কি কি পাচ্ছি। আমরা আনবক্সিং খুব শর্টলি করছি। পাচ্ছেন একটি ডিভাইস, পাচ্ছেন কিছু ইউজার ম্যানুয়াল গাইড, একটি সিম ইজেক্টর এবং 10 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার। এই পাচ্ছি আমরা বক্স কন্টেন্টে। এবার আমরা মোবাইলটি একটু খুলে দেখে আসি আমরা মোবাইলটিতে কি কি পাচ্ছি। এরকম পলিতে মোড়ানো থাকবে, পলি খুললেই বেরিয়ে আসবে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি। ওয়াও, চমৎকার লুকের এই ডিভাইসটি পাচ্ছেন আপনি Realme C30। বক্সি কাটিং এর এই ডিজাইনটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার হাতে যে ভেরিয়েন্টটি দেখতে পাচ্ছেন এটি একটি ডেনিম ব্ল্যাক কালার ভেরিয়েন্ট। এখানে শুনছেন তো, এটাতে ফিঙ্গারপ্রিন্টের কোনো ধরনের ছাপ পড়ার কোনো সুযোগই নেই। যাই হোক, এই মোবাইলটি ইন্টারন্যাশনালি আপনি 3টা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন। আমাদের বাংলাদেশে অফিসিয়ালি 2টা কালার আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। একটি পাচ্ছেন ডেনিম ব্ল্যাক এবং একটি পাচ্ছেন লেক ব্লু। মোবাইলটির আরও একটি কালার ভেরিয়েন্ট হয় যেটার নাম হলো বাম্বো গ্রিন। এই কালারটি বাংলাদেশে অফিসিয়ালি এই মুহূর্তে আসেনি। যাই হোক, এবার আমরা যদি একটু পোর্টস বাটন নিয়ে কথা বলি। এর ব্যাকে পাচ্ছেন আপনি প্লাস্টিক ব্যাক, সাইডের ফ্রেমটিও পাচ্ছেন প্লাস্টিকের। এর ব্যাকে আপনি পাচ্ছেন মেইন একটা ক্যামেরা সেন্সর এবং তার পাশেই পাচ্ছেন ফ্ল্যাশ লাইট। এ পাশটায় পাচ্ছেন পাওয়ার বাটন, তার উপরেই থাকছে ভলিউম রকার। এর উপরের দিকটা একদম সাদামাটা। এ পাশে পাচ্ছেন আপনি সিম ট্রে, যেখানে আপনি 2টা সিম পাশাপাশি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। নিচের দিকটায় আমরা পাচ্ছি স্পিকার গ্রিল। মাঝ বরাবর থাকছে মাইক্রো ইউএসবি পোর্ট, যেটা 2022 সালে আমার বেশ খারাপ লেগেছে। এই বাজেটে একটি মোবাইলে অন্তত টাইপ সি পোর্ট দেওয়া উচিত ছিল। তার পাশেই পাচ্ছি এই মোবাইলটির মেইন মাইক্রোফোন এবং তার পাশেই থাকছে 3.5mm ইয়ারফোন জ্যাক। এই পাচ্ছি আমরা পোর্টস অ্যান্ড বাটনে এবং ফ্রন্টে আমরা পাচ্ছি কিন্তু ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে। যেহেতু এটা 10,000 রেঞ্জের একটি মোবাইল, এখানে আমরা কোনো ধরনের পাঞ্চুয়াল আশা করতে পারি না। যাই হোক, ওয়াটার ড্রপ একটি নচ ডিসপ্লে পাচ্ছি, কিন্তু এর লোয়ার চিন এরিয়াটি আমার কাছে খুব বেশি বড় মনে হয়েছে, যেটা আরও একটু ন্যারো থাকলে মনে হয় দেখতে আরও সুন্দর লাগতো। আর এখানে 2.5D কোনো কার্ভ নাই, যার কারণে একদম ফ্ল্যাট ডিসপ্লেটি দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনি ওয়েট হিসাবে পাচ্ছেন 182 গ্রাম এবং এটা 8.5mm আলট্রা স্লিম। এই ডিজাইনটি বেশ ভালো লেগেছে আমার কাছে। এবার আসি আমরা মোবাইলটির ডিসপ্লে সেকশনে। এই মোবাইলটিতে পাচ্ছেন আপনি 6.5 ইঞ্চির একটি IPS LCD ডিসপ্লে, যেখানে পাচ্ছেন আপনি 400 নিটস পিক ব্রাইটনেস। এখানে পাচ্ছেন আপনি 82.2% স্ক্রিন টু বডি রেশিও। রেজুলেশন হিসেবে পাচ্ছেন 720x1600 এবং PPI ডেন্সিটি পাচ্ছেন 270। মোবাইলটিতে আপনি OS হিসাবে পাচ্ছেন Android 11 এবং Realme UI পাচ্ছেন গো এডিশনের। মোবাইলটিতে আমরা চিপসেট হিসেবে পাচ্ছি ইউনিসক টাইগার T612 একটি 12 ন্যানোমিটারের চিপসেট, যেটা আগে আমরা ব্যবহার হতে দেখেছি T610। এখানে পাচ্ছি আমরা T612 একটি 12 ন্যানোমিটারের চিপসেট। যাই হোক, আগের ওই চিপসেটটির পারফরমেন্স আমরা বেশ ভালোই পেয়েছিলাম। এখন দেখার পালা 612তে কেমন কি পারফরমেন্স Realme C30-তে আমরা পাচ্ছি। CPU হিসাবে পাচ্ছি আমরা ওয়াক্টা-কোর 1.8 GHz এবং GPU হিসাবে পাচ্ছি মালি G57। এই মোবাইলটি বাংলাদেশে অফিসিয়ালি পাচ্ছেন কিন্তু আপনি 2GB 32GB পাচ্ছেন মাত্র 9,999 টাকায়। এখানেই আমার কমতিটা পাচ্ছি। আমরা 9,999 টাকায় 2GB 32GB একটি মোবাইল পাচ্ছি। এটা আমার কাছে কোনো কিছু কমতি মনে হয়নি। কিন্তু যদি এই মোবাইলটিতে 3GB র্যাম স্টোরেজ থাকতো তাহলে এক কথায় 10,000 রেঞ্জের একটি বেস্ট মোবাইল হিসেবে আমরা এটা ধরতে পারতাম। কিন্তু আমরা 2GB 32GB পাচ্ছি। এখন 2GB 32GBর সাথে Realme T612 12 ন্যানোমিটারের একটি চিপসেট
কেমন কি পারফরমেন্স করলো এখন সেটা দেখার পালা। এবং এটার স্টোরেজ টাইপ পাচ্ছেন UFS 2.2। মোবাইলটিতে যদি আপনি একসাথে অনেকগুলো অ্যাপস নিয়ে মাল্টিটাস্ক করেন সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু একটু স্লো মনে হবে। এজন্য আমার সাজেশন থাকবে এখানে আপনি 2-3টা অ্যাপস নিয়ে একসাথে কাজ করলে আপনার কাছে খারাপ লাগবে না। তাই ছাড়া একসাথে যদি আপনি অনেকগুলো অ্যাপস নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার কাছে এই মোবাইলটি বেশ স্লো মনে হবে। এবার এই মোবাইলটিতে পাচ্ছেন কিন্তু আপনি গো এডিশন। আমার সাজেশন থাকবে আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করবেন না, কিংবা এমন এমন অ্যাপস আছে যেটা বছরে 1-2 বার লাগে কিনা সন্দেহ, এরকম অ্যাপস আপনি এতে রাখবেন না, কারণ এখানে পাচ্ছেন কিন্তু আপনি 2 GB র্যাম। সেক্ষেত্রে আপনি অ্যাপসগুলো ডিলিট করে দিবেন, যখন প্রয়োজন হবে তখন আপনি অ্যাপসগুলো নামিয়ে আবার নতুন করে কাজ সেরে আবার ডিলিট করে দিতে পারেন। আর একটা সাজেশন থাকবে যে এখানে প্লে স্টোরে অনেক রকম লাইট অ্যাপস পাওয়া যায়, ফেসবুক লাইট বলেন, মেসেঞ্জার লাইট বলেন, এ ধরনের যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলো ব্যবহার করলে এতে একটু চাপটা কম পড়বে, যেহেতু এখানে পাচ্ছেন কিন্তু আপনি 2 GB র্যাম। এবার 2 GB র্যামে আপনার কত চাপ নিবে ভাই, এবং সাথে পাচ্ছেন কিন্তু আপনি 32 GB ইন্টারনাল স্টোরেজ। আপনি এখানে কিন্তু মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন 1 TB পর্যন্ত। আপনি 32 GB রোমটা একটু ফাঁকা রাখুন, তাহলে আপনি এর থেকে একটা বেটার পারফরমেন্স পাবেন। এবার আসি আমরা এটার ক্যামেরা সেকশনে। আমরা এটা ব্যাকে পাচ্ছি কিন্তু সিঙ্গেল একটি ক্যামেরা, যেটা পাচ্ছি আমরা 8 মেগাপিক্সেলের, এবং অ্যাপারচার হিসাবে পাচ্ছি 2.0। এখানে আমরা ভিডিও রেকর্ডিং করতে পারবো 1080 পিক্সেলে, যেটা 30 FPS এ সম্ভব। এবং এটার আমরা সেলফি ক্যামেরায় পাচ্ছি কিন্তু 5 মেগাপিক্সেলের একটি লেন্স, যেখানে আমরা অ্যাপারচার হিসেবে পাচ্ছি 2.2। আমরা সেলফি ক্যামেরাতেও ভিডিওগ্রাফি করতে পারবো, যেটা 720 পিক্সেলে 30 FPS এ সম্ভব। আমরা এর মেইন ক্যামেরা থেকে কিছু ছবি তুলেছিলাম, যেটা আউটডোর কন্ডিশনের যে ছবিগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই বাজেট সেগমেন্টের একটি মোবাইলে আমার কাছে 8 মেগাপিক্সেলের এই ছবিগুলো দেখতে একদম খারাপ লাগেনি। কিন্তু আপনি যদি লো লাইটে ছবি তুলেন তাহলে হয়তো আপনার কাছে এটার ডিটেলস বেশ কম অনুভব করবেন, এবং এটার কালার অ্যাকুরেন্সি আমার কাছে তখন ভালো লাগছে না। কিন্তু এটার আউটডোর পারফরমেন্স আমি বেশ ভালো পেয়েছি। আমরা এর ব্যাক ক্যামেরা থেকে ভিডিওগ্রাফি করেছিলাম। যাই হোক, এখানে কিন্তু কোনো স্টেবল ভিডিও পারফরমেন্স আপনি পাচ্ছেন না। কোনো কিছু স্ট্যান্ডের উপর দাঁড় করিয়ে যদি আপনি এর থেকে ভিডিওগ্রাফি করতে পারেন তাহলে আপনি একটি বেটার রেজাল্ট পাবেন। তাছাড়া এর ভিডিওটি খুব শেকি ভিডিও হয়। আমার সাজেশন থাকবে কোনো স্ট্যান্ডের উপরে দাঁড় করিয়ে যদি আপনি ভিডিওগ্রাফি করতে পারেন তাহলে আপনার কাছে এর ব্যাকের 8 মেগাপিক্সেলের যে ব্যাক ক্যামেরা তার ভিডিও পারফরমেন্স আপনার কাছে বেশ ভালোই লাগবে। এর সেলফি ক্যামেরায় আমরা যে 5 মেগাপিক্সেল পাচ্ছি, আমি আশ্চর্য হয়েছি এর 5 মেগাপিক্সেলের এই শুটারটি। 5 মেগাপিক্সেল হিসাবে এটা সেলফি ক্যামেরা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এর প্রত্যেকটা ছবি মনে হয় কাজে লাগানোর মতো। আপনি যদি আউটডোর কন্ডিশনে সেলফি ক্যামেরা থেকে ছবি তোলেন তাহলে আপনার বেশ পছন্দ হবে ছবিগুলো, কিন্তু আপনি যখন ইনডোর পজিশনে এর থেকে ছবি তুলবেন তখন আপনার কাছে বেশ একটু সফট মনে হবে, ছবিগুলো বেশ সফট করে দেয়। তবে এটার 5 মেগাপিক্সেল হিসাবে একদমই খারাপ না। এর ডিসপ্লেটি বেশ কালারফুল। আপনি ইনডোর পজিশনে যখন ব্যবহার করবেন তখন আপনার কাছে এর ডিসপ্লেটির কালার অ্যাকুরেন্সি কমতি মনে হবে না, বেশ ভালোই লাগবে, বেশ ভিভিড এবং কালারফুল ডিসপ্লে। কিন্তু আপনি যখন ডিরেক্ট আউটডোরে এই মোবাইলটি ব্যবহার করবেন, যেটা আমি আউটডোরে একটু আমার কাছে কম মনে হয়েছে, দেখতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও আপনার কাছে এটা খারাপ লাগবে না। একদম ডিরেক্ট সানলাইটে যদি আপনি ব্যবহার করেন তখন আপনার এখানে আলোর স্বল্পতা আপনি অনুভব করবেন। তাই ছাড়া আপনার কাছে বেশ ভালোই লাগবে এই ডিসপ্লে। এবার আসি আমরা এটার ব্যাটারি সেকশনে। এই মোবাইলটিতে কিন্তু আপনি পাচ্ছেন 5000 এমপিআরের ব্যাটারি, সাথে পাচ্ছেন 10 ওয়াটের ফাস্ট চার্জার। এবার 10 ওয়াটের এই ফাস্ট চার্জারটি দিয়ে যদি আপনি এই মোবাইলটি চার্জ করেন সেক্ষেত্রে আপনার প্রায় 3 ঘন্টার আশেপাশে লাগবে এই মোবাইলটি ফুল চার্জ হতে, আমরা যেটা ব্যবহারের এক্সপেরিয়েন্সে পেয়েছি। তবে এই মোবাইলটি যদি আপনি একবার ফুল চার্জ করেন, আপনি যদি দীর্ঘক্ষণ একটানা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এর থেকে 8 ঘন্টা মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি আপনি একটু লাইট ইউজার হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনায়াসে এই মোবাইলটি একদিনের বেশি, প্রায় 2 দিন আপনি এর থেকে একটা বেস্ট সাপোর্ট পেয়ে যাবেন। আমরা এই মোবাইলটিতে গেমিং করেছিলাম। গেমিংয়ের সময় আমরা খুব বেশি যে এটা গেমিং করেছি এমনটা না, তবে গেমিংয়ে আপনি সন্তুষ্ট থাকবেন 10,000 রেঞ্জের একটি মোবাইল হিসাবে।
এই মোবাইলটির গেমিং পারফরমেন্সে আপনি যদি পাবজি খেলতে চান এর থেকে, তাহলে আপনি এইচডি ফ্রেম রেটে এখানে আপনি পাবজি প্লে করতে পারবেন। দীর্ঘক্ষণ পাবজি খেললে একটু ফোনটা হিট আপ হয়, তবে খুব বেশি হিট আপ হয় এমনটাও না। তাছাড়া এটার পাবজি পারফরমেন্স কিন্তু খুব বেশি ভালো এমন কিছু না। 2 জিবি র্যামে আপনি পাবজি খেলছেন, যদি আপনি পাবজিতে লাইট গেমার হয়ে থাকেন তাহলে আপনার কাছে এটা ভালো লাগবে, কিন্তু আপনি যদি প্রো গেমার হিসাবে এই মোবাইলটি কিনতে চান তাহলে আপনার জন্য এটা কেনা ঠিক হবে না। আমরা এখানে ফ্রি ফায়ার টেস্ট করেছিলাম, তো আমরা খেলতে পারছিলাম, কোনো ধরনের ইস্যু আমরা পাচ্ছিলাম না। মাঝে মাঝে একটু ফ্রেম ড্রপ, ল্যাগ এ ধরনের ইস্যু আমরা পাচ্ছিলাম। দীর্ঘক্ষণ খেললে একটু হিট আপও হয়। তাছাড়া এটার গেমিং পারফরমেন্স একদমই খারাপ না। তবে 10,000 রেঞ্জ হিসাবে আপনার এখানে লাইট গেমার যারা, তাদের জন্য এটা ঠিক আছে। আপনি এখানে সাবওয়ে সার্ফ, ক্লাশ অফ ক্লান্স, টেম্পল রান এ জাতীয় যে গেমগুলো আছে সে গেমগুলো আপনি অনায়াসে এর থেকে একটা বেটার পারফরমেন্স পাবেন। তাছাড়া পাবজি, ফ্রি ফায়ার, অ্যাসফল্ট 9, অ্যাসফল্ট 8 এ ধরনের গেমের জন্য এই মোবাইলটি কেনা আপনার ঠিক হবে না। আমরা এই মোবাইলটি আনতুতু স্কোর করেছিলাম, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা আনতুতুতে কত স্কোর আমরা এর থেকে পেয়েছিলাম, এবং গিগবেঞ্চ মার্কে আমরা কি রেজাল্ট পেয়েছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমার কাছে 10,000 টাকার মোবাইল হিসাবে আমার কাছে কি কি কমতি মনে হয়েছে। এখানে মাইক্রো ইউএসবি পোর্টের বদলে যদি একটি টাইপ সি চার্জার পোর্ট ব্যবহার করা হতো তাহলে 10,000 টাকা রেঞ্জ হিসাবে এই মোবাইলটি বেস্ট একটি মোবাইল হতো। 10,000 টাকার রেঞ্জে যদি একটু আমরা আশা তো করতে পারি যে এটাতে একটা ফিঙ্গারপ্রিন্ট, যাই হোক আমরা ফিঙ্গারপ্রিন্টই পাচ্ছি না, কিন্তু এটাতে আপনি ফেস আনলক পাচ্ছেন। 10,000 টাকার রেঞ্জ হিসাবে আপনার একটি সেকেন্ডারি মোবাইল প্রয়োজন, কিংবা আপনি নতুন স্মার্টফোন ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার কাছে এই মোবাইলটি খারাপ লাগবে না, আপনি অনায়াসে এই মোবাইলটি চুজ করতে পারেন। আমার কাছে এই মোবাইলটি একদম খারাপ লাগেনি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই মোবাইলটি কিনতে আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুমের ঠিকানা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।